এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল গিনি অ্যান্ড মাম্মার আইটি ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আর তোমাদেরকে আগে বলে দিই হ্যাপি দিওয়ালি ইন অ্যাডভান্স। ইয়েস বন্ধুরা, দিওয়ালি চলে এসছে, তো তোমরা আমি থাকি বারাসাতে, তো তোমাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বারাসাতের বড় বড় কালী পুজো দেখতে আসার জন্য। তো আজকের ব্লগটা হচ্ছে একটা আনবক্সিং ব্লগ। তো আমি এই পুজোর মাসটাতে, হ্যাঁ বন্ধুরা, এই পুজোর মাসে কিছু বড় বড় জিনিস কিনে ফেলেছি। এখন আমি ভিখারি, অনেক বড় বড় 3-4টা জিনিস কিনে ফেলেছি। তো বন্ধুরা, তো সেইগুলোই আজকে তোমাদের সামনে আনবক্সিং করব। কি কি জিনিস কিনেছি সব একবারে নিয়ে তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি বেশি কথা না বলে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও। আর প্লিজ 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 যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা যাক। তো প্রথমেই আসছে একটা ডুওস মিক্সার গ্রাইন্ডার। এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি আর এই ব্র্যান্ডটার নাম হলো লাইফ লং। না সরি, আমি এটা অ্যামাজন থেকে নিইনি বন্ধুরা, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। যখন বিগ বিলিয়ন ডে চলছিল তখন নিয়েছি। এটার দাম প্রায় 3000 কি 3500 মতন দাম ছিল। তা বিগ বিলিয়ন ডেতে নিয়েছি বলে একটু কমে পেয়েছি, ওই ধরুন 2000 মতন দাম পড়েছে। তো কালারটা হচ্ছে গ্রে কালার। আর এটা আমার জন্য নিইনি, এটা পুজো উপলক্ষে আমার শাশুড়ি মাকে গিফট করেছি। কারণ আমি যেহেতু একটাই মিক্সার গ্রাইন্ডার ছিল আর আমি সেটা নিয়ে চলে এসেছি, উনি পাচ্ছেন না মশলা বেটে খেতে, কিন্তু এদিকে তো আমার শ্বশুর বাবা বলছে মশলা বেটে খেতেই হবে। তো যাই হোক, আমি আর কষ্ট চোখে দেখতে না পেরে আমি তাকে এই মিক্সার গ্রাইন্ডারটা কিনে দিয়েছি। লাভ হয়নি বন্ধুরা, মিক্সার গ্রাইন্ডারটা নিজে উদ্বোধন করিনি। তো বন্ধুরা এটা দেখে নাও, দুটো বাটি দেওয়া হয়েছে, যথেষ্ট একা মানুষের জন্য এটা যথেষ্ট। এটার নাম আবারও বলে দিচ্ছি লাইফ লং। তোমাদেরকে আমি প্রেফার করব যে এটা তোমরা কম দামের মধ্যে একটা ভালো মিক্সার গ্রাইন্ডার পাবে। খুবই সুন্দর, খুবই ভালো। আমি আমার শাশুড়ি মাকে পুজোর সময় গিফট করেছি এবং বলেছি এটা ইউজ করতে। দুদিন বাদে খবর নিচ্ছি। এটারও 3টে ঘাট, মানে 3 নম্বর ইয়েতে আপনি ব্যবহার করতে পারবেন। আর তলায় রয়েছে একটা লাল বাটন। কোনো সময় যদি মিক্সার গ্রাইন্ডার আটকে যায় মিক্স করতে গিয়ে, তখন এই সুইচটা টিপলেই আবার আগের মতন হয়ে যায়। তো আমার শাশুড়ি মাকে বলছি, জিজ্ঞেস করছি যে কেমন মিক্সার গ্রাইন্ডারটা দিয়ে আসার 2 দিন পরে। ওই দেখুন বন্ধুরা, দাম কত পড়েছে, 2000 সামথিং, 2400, হ্যাঁ এরকম সামথিং দাম পড়েছে। এটা 6 মান্থের এক্সটেন্ড ওয়ারেন্টি কার্ড। তো শাশুড়ি মাকে জিজ্ঞেস করছি যে আপনি ব্যবহার করে কেমন লাগছে। তা উনি বলছে যে আমি তো ওটা ব্যবহার করিনি, তুমি এসে ওটা ফিতে কেটে উদ্বোধন করবে। ভাবতে পারছো বন্ধুরা। তো যাই হোক, খুবই ভালো একটা প্রোডাক্ট। এবার সেকেন্ড প্রোডাক্টে আমি চলে আসছি। হাতের সামনে চাকু টাকু কিছু পাইনি, তাই চাবি হাতের সামনে ছিল, সেটা থেকেই আমি খোলার চেষ্টা করছি। এইটা নিয়েছি অ্যামাজন থেকে। আমাকে সাহায্য করছে আমার একটিমাত্র প্রিন্সেস গিনি। তো খুলে দেখো এটা কি। এটা হচ্ছে VLCCর অ্যান্টি ট্যান একটা ফেশিয়াল প্রোডাক্ট। এটা আমি অ্যামাজন থেকে 300 টাকা দাম, বাট আমি এটা 200 টাকায় পেয়েছি, 5 টাকা হ্যান্ডলিং চার্জ, টোটাল 205 টাকায় পেয়েছি। এটাও একটা দারুণ অ্যান্টি ট্যান ফেশিয়াল কিট। আমার মুখে যখন তখন মানে আমি ঘরে থাকলেও আমার মুখে ট্যান পড়ে যায়, এরকম একটা অবস্থা, তাই জন্য আমি এটা নিয়েছি। তো এটা খুলে, এটা আমি ফার্স্ট টাইম ব্যবহার করেছি। আমি নাহলে VLCCর ইনস্ট্যান্ট গ্লোটা ব্যবহার করি। তো এটাও আমার খুব ভালো লেগেছে। VLCCর প্রোডাক্ট আমার খুবই ভালো লাগে। তো তোমরা আমার যারা ব্লগ ফলো করো তারা আমরা দেখেছো আমার আগের ভিডিওগুলো, যে আমার কি স্কিন, নর্মাল টু ড্রাই স্কিন, মানে কম্বিনেশন স্কিন আমার। তো এইটা খুব ভালো। এই দেখো 6টা প্রোডাক্ট পেয়েছি, তোমাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি 6টা প্রোডাক্ট এখানে কি। ফার্স্টেই চলে আসছে একটা, আচ্ছা আমি তাও বলে দিচ্ছি, এটা হচ্ছে একটা টোনার, মানে ক্লিনজার টোনার। তারপরে আসছে ওট মিল স্ক্রাব, মানে স্ক্রাবটা পুরো ওটস দিয়ে তৈরি, সত্যি খুব সুন্দর। ওট মিল স্ক্রাবটা দারুণ কাজ দিয়েছে। আর এটা হচ্ছে মেলাহয়েড জেল। তারপরেই আসছে এটা কি, ঝাপসা দেখা যাচ্ছে না কি এটা, আচ্ছা পিস্তা ম্যাসাজ ক্রিম, মানে এটা পুরো পেস্তা বাদামের উপর দিয়ে তৈরি। আচ্ছা তারপরে এটা কি আসছে, এটা আচ্ছা প্যাকের পরে আসছে ময়েশ্চারাইজার জেল, যেটা মানে লাস্টে ফেসিয়াল করার পরে যেটা ব্যবহার করা হয়। তো 3rd নম্বর প্রোডাক্ট, এটাই একটু বেশি দামি। 3rd প্রোডাক্টটা কি আসছে তোমরা দেখে নাও। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, নয়েস বাডস।
আমার হেডফোন খারাপ হয়ে গেছিলো, ঠিক পুজোর সময়তেই আমার খারাপ হতে হলো। আমার ছিল বোট রকার্সের একটা ব্লুটুথ হেডফোন, আর আমার ফোনে ব্লুটুথ হেডফোন ছাড়া কিছুই ব্যবহৃত করা যাবে না, কারণ মানে নর্মাল হেডফোন বা নাহলে নর্মাল হেডফোনই কিনতাম। এতগুলো টাকা খরচ হয়ে গেছে, 300-400 টাকা দিয়ে একটা কোনো ভালো একটা হেডফোন কিনে নিলেই হতো, আমাকে এটা কিনতে হতো না। তো যাই হোক, আমার কেনার কোনো সময় ইচ্ছা ছিল এই পটগুলো নয়েজেরই কেনা হচ্ছিল, কারণ আমি কিছু কিছু জিনিস খুব ব্র্যান্ডেড পছন্দ করি। এটা দেখো বন্ধুরা, এই খাপটা খুললেই এটা অটোমেটিক অন হয়ে যায়। এটাও একটা অসাধারণ প্রোডাক্ট, গিনির বাবা খুলছে। সঙ্গে কি দিয়েছে বন্ধুরা দেখে নাও, চার্জার দিয়েছে, টাইপ সি চার্জার, আর কি, আর ওই যে আমার গিনি বলে এগুলোকে পুটকি। তো যাই হোক বন্ধুরা, এই 3টে জিনিস কিনেছি। আবার ব্র্যান্ডটার নাম দেখে নাও, নয়েজ, খুব ভালো একটা ব্র্যান্ড, বোট নয়েজ, এগুলো সত্যি খুব ভালো, আর ক্যান্সেলেশনটাও খুব দুর্ধর্ষ। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। তো এই ছিল হচ্ছে আমার পুজোর মাসে এত কিছু কেনা। মানে সত্যি কথা বলতে আমি টোটালি ভিকিরি হয়ে গেছি অলমোস্ট। হ্যাঁ, এটাও 2000 সামথিং, সরি, এটা 3000 দাম আছে বন্ধুরা। এটা টোটাল 1200 টাকা, 1299 টাকা দাম নিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন।